আপনার প্রতিটি নিঃশ্বাসের পেছনের রহস্যটা কি জানেন? প্রকৃতি। সবাই সবসময় নতুন কিছু খোঁজে, কিন্তু আমাদের আসল সম্পদ তো সবসময় আমাদের পাশেই ছিল। চলুন আজ কথা বলি কেন প্রকৃতি এখন আরো বেশি জরুরি। প্রকৃতি শুধু একটা সুন্দর দৃশ্য নয়, এটা আমাদের টিকে থাকার জন্য একটা জরুরি কিট। আপনার প্লেটে চাল, রসালো ফল বা তাজা সবজি দেখছেন, সব প্রকৃতির আর খুশির অবদান। লাখ লাখ মানুষ চাষবাস করে রুজি রোজগার করে, ইয়া প্রমাণ করে এ প্রকৃতির দান ছাড়া আমরা একদিনও চলতে পারবো না। কিন্তু শুধু খাবারেই শেষ নয়, প্রকৃতি আমাদের বিশুদ্ধ বাতাস দেয় শ্বাস নেওয়ার জন্য, পরিষ্কার জল দেয় পান করার জন্য, এমনকি জীবন বাঁচানো অনেক ওষুধের